আজ পৃথিবীতে বেঁচে আছে গুটি কয়েক প্রাণ আর কিছু ভাঙাচোরা রোবট। আমি কাউকে বিশ্বাস করি না। ধাওয়া শুরু হলো। ফিফ উড়ে পালাচ্ছে, কিন্তু আহত ডানায় সে বেশি দূর যেতে পারে না। ওলো তার সব শক্তি দিয়ে প্রাণীটিকে আটকায়, কিন্তু তখনই প্রাণীটির চোখে পড়ে ফাঁকা শুকনো দিগন্ত। যেখানে একসময় ছিল সবুজ বন, এখন কেবল ধুলো আর ভাঙা কংক্রিট। মানুষ ধীরে ধীরে সব নষ্ট করে ফেলল। নদী শুকিয়ে গেল, আকাশ কালো ধোঁয়ায় ভরে গেল, আর প্রাণীরা একে একে হারিয়ে গেল। আজ পৃথিবীতে বেঁচে আছে গুটি কয়েক প্রাণ আর কিছু ভাঙাচোরা রোবট। আমি কাউকে বিশ্বাস করি না।